আমি বাসুদেব দেওয়ান একটি স্বরচিত কবিতা পাঠ করছি। মালা। আমি মালা, নামে নই গো সত্যিকারের মালা। ছোট বড় নানা ফুল দিয়ে সুতোয় গাঁথা মালা। আমাকে দেখে তোমরাও তো শিখতে পারো কেমন করে সবাই একসাথে মিলেমিশে থাকতে হয়, একতার শক্তি। তবুও আমার প্রান্ত ক্ষণিকের, কিন্তু আমার বন্ধন বড় কঠিন। বিবাহ বাসরে আমার সদম্ভ উপস্থিতি, আমি ছাড়া বিবাহে সানাই সাজসজ্জা আমোদ প্রমোদের আয়োজন সবই বৃথা। কিন্তু এক রাত্রির সমাদরে আমি যখন আপ্লুত আরও নিবিড় করে পেতে চাই, তখনই বাসিমালা বলে নর্দমায় ছুঁড়ে ফেলো। আগের রাত্রের সমাদর রাস্তায় দুপায়ে মারিয়ে যাও, তখন কেউ আমার দিকে ফিরেও তাকাও না। মানুষের জন্ম থেকে মৃত্যু প্রতি ক্ষেত্রেই আমার অবাধ বিচরণ, কিন্তু ক্ষণিকের অতিথিকে কেউ কেউ স্মৃতি হিসাবে তুলে রাখে দীর্ঘদিন। আমি মালা বদলের মালা হয়ে প্রেমে ভরপুর হয়ে যাই। আমার হৃদয়ে জাগে হিল্লোল, বিভোর হয়ে শুনতে থাকি সানাইয়ের রাগ রাগিনীর সুর। আমি নিজেকে হারিয়ে ফেলি, আমি প্রেমিক প্রেমিকার আজীবন বন্ধনের অদৃশ্য রজ্জু হয়ে থেকে যাই। আমি শিশুর গলায় শোভা পাই তার মুখে ভাতের দিনে। আমি তখন শিশুর মতো হয়ে যাই, আনন্দে খিলখিল করে হেসে উঠি। আবার যখন আমার ডাক পড়ে চিরতরে বিদায় জানানোর দেহ সজ্জিত করার, কেউ কি দেখেছ আমার কান্না? আমার ফুলের পাপড়িগুলো কেমন গুমরে গুমরে কাঁদে? না, তোমরা তখন কেউ শোকে বিহ্বল, তো কেউ আমোদে শ্মশান যাত্রী। যাত্রা শেষেই আমার স্থান হয় শ্মশানের আবর্জনার স্তূপেই, নয়তো নিক্ষেপ করো জ্বলন্ত শবের উপর। আমার অস্তিত্ব বিলীন হয়ে যায়, আমার অব্যক্ত বেদনার সমাপ্তি ঘটে। আসলে আমি জানি না কোন সুনিপুণ শিল্পীর হাতে আমার জন্মের পর আমাকে কোথায় নিয়ে যাওয়া হবে, দেবালয়ে না শ্মশানে। কখনো কখনো কপালের জোরে স্থান হয় দেবতাদের গলায়, আমার জীবন সার্থক হয়।